গতকাল ছিল আমাদের ভোট উৎসবের শেষ দিন 1 জুন। তো এই ভোট দেওয়া উপলক্ষে আমাদের মধ্যমগ্রামে আসা। তো মধ্যমগ্রামে এসে ভোট দেওয়া হয়ে যাওয়ার পর সময় ছিল অনেকখানি। তো ভাইকে বললাম চল ঘুরিয়ে নিয়ে আসবি আমার একটা জায়গা যেটা আগে কখনো যাইনি। ভাই বললো ঠিক আছে। তো পেখমকে নিয়ে যাব, তো বেশি দূরে তো যাওয়া যাবে না। তো এই সোদপুরের খুব কাছে একটা ঘাটে আমরা গেলাম ঘুরতে। এই ঘাটটা আমরা আগে কখনো যাইনি। এটা হচ্ছে 12 মন্দিরের ঘাট। ঘাটের দুই দিকে 6খানা করে মন্দির আছে এবং প্রত্যেকটা মন্দিরে শিব ঠাকুর বিরাজমান। এই হচ্ছে পুরনো স্থাপত্য। প্রথম যে মন্দিরের যে মন্দিরটা সেটা সংস্কার করা হয়েছে, কিন্তু পরেরগুলো এখনও সংস্কার করা হয়নি, কাজ চলছে। এবং ভীষণ সুন্দর একটা প্রাচীনত্বে যেন গন্ধ পাওয়া যায় এখান থেকে। ঠিক এর পাশেই একটা ছোট্টখাট্ট বাগান আছে। বাগান ঠিক বলবো না, পরিচর্যার অভাবে একটা ছোট্টখাট্ট একটা গাছের একটা আস্তানা হয়ে উঠেছে। আর ঠিক তারপরেই হচ্ছে আমাদের মা গঙ্গা বয়ে চলেছে। এই যে আমরা এসে গেছি এবং এই যে সারি ধরে শিব ঠাকুর বিরাজমান। এই বিবেকানন্দ, ওই দেখো কাঠ বিড়ালি, ওই যে কাঠ বিড়ালি। নম করেছো ঠাকুরকে, নম করেছো? আরেকটা ঠাকুর আছে। কি মিষ্টি লাগছে আমার পেখমকে। এই 12 মন্দিরের ঘাটটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহল থেকে শতহস্ত দূরে যে এখানে আসলে একটা অখণ্ড শান্তি বিরাজমান। এবং চারিধারে গাছগাছালিতে পরিপূর্ণ। শুধু গাছগাছালি নয়, নানা রকম যে পাখি, কাঠবিড়ালি, সমস্ত কিছু একসঙ্গে এখানে বিরাজমান। মানে প্রকৃত অর্থে ভগবান এখানেই আছে। যেখানেই সত্য, যেখানেই সুন্দর, সেখানেই ঠাকুরের অধিষ্ঠান। এবং এটা হচ্ছে এই জায়গাটার ক্ষেত্রে একদম আমাদের প্রকৃত অর্থে এই জায়গাটার সঙ্গে বোধহয় এই কথা যায় যে সত্যম শিবম সুন্দরম। আর আমরা দূরে দেখতে পেলাম কিছু পাখি, যেটাকে আমি প্রথমে ভেবেছিলাম তো কোকিল, কিন্তু ভাই বলল যে না, এটা হচ্ছে বনঘুঘু। দেখো এই জিনিস কিন্তু আমাদের শহরে দেখা যায় না, কিন্তু এখানে দেখা যায়। কারণ এখানটায় এতটাই গাছগাছালি যে আকাশও দেখা যায় না। আমার এত ভালো লেগেছে জায়গাটা যে কি বলবো। এটা কোকিল না রে, বন ঘুঘু। শহর থেকে খুবই কাছে এত সুন্দর একটা জায়গা। সোদপুর থেকে মাত্র কয়েক মিনিটের দূরেই এত সুন্দর একটা গঙ্গার ধারে। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।